কলিল কেষ্ট কামি চরণ জাগ্রত অন্তর্যামী ও জাগ্রত অন্তর্যামী তুমি আছো জানি নিশিদিন জানি ও তুমি আছো জানি নিশিদিন জানি তুমি মোর জীবন স্বামী জাগ্রত অন্তর্যামী ও জাগ্রত পঙ্গু জেলাঙ্গা গিরি তবু করুণায় দক্ষিণে করো সুখে তোমার সে মহিমা পঙ্গু জেলাঙ্গা গিরি তবু করুণায় দক্ষিণে করো সুখে তোমার সে মহিমা काली काली नाम है मेरा তোর মাকে মা বলি সালি এতক্ষণ ধরে তুই তো তোর প্রাণের স্বামীকে ডাকছিলি প্রাণের স্বামীকে না ডেকে আমায় তোর স্বামী বানিয়ে ফেল আরে রোজ রোজ সালা এর তার হাড়ি মারতে ভালো লাগে লাগে না এই কালীকে দেখলে হরিদেবপুরের মেয়ে বউরা সালা দূরে দূরে ভেগে যায় কই কাছে আসে না জোর করে কেড়ে খেতে কি ভালো লাগে তুই সিঁদুর লাগ আমি তোর কপালে পরিয়ে দেই তাহলে তুইও খুশ আমিও খুশ রোজ তোকে তোর প্রাণের স্বামীকে বুলাতে হবে না আমাকে বুলালে আমি তোর কাছে চলে আসবো তোকে ডাকবো কেন আমি তোমার ঠাকুরের নাম গান করছিলাম ঠাকুর এই কালীকেই হরিদেবপুরের সবাই ঠাকুর বলেই মানে আর যারা মানে না তাদের জীবন থেকে হারিয়ে যায় তাদের রিশতেদার আর তাদের লাশগুলোকে পাওয়া যায় কোয়লা খাদান কা নিচে আমি তোর গায়ে ঠাকুর হয়ে বাঁচতে চাই মনে কর না আমি তোর সেই ঠাকুর না তুই ঠাকুর নাস তুই একটা রাস্তার খ্যাপা কুকুর শোনো এই গ্রামে মেয়ে বউদের উত্তপ্ত কালী কালী নাম হ্যামরা তোর মাকে মা বলি সালি কুকুর তো ঘেউ ঘেউ করে বড় সিংহ থাবা বসায় কলিল কেষ্ট কালী চরণ কারণ কালী অন্য ভিলেনদের মতো চিৎকার করে বলবে না তোর কাপড়টা খোল সে মিষ্টি সুরে বলবে বসন খোলো মা বসন খোলো বসন খোলো মা খোলো মা বসন খোলো খোলো মা গো বসন খোলো মা বসন খোলো মা বসন খোলো মা কলিল কেষ্ট কালী চরণ কাপড় চোপড় ঠিক করে নে এখনই তোর দাদা আসবে
তোর পীড়িতের নাগর সুজন আসবে, তারা যদি তোকে এই হুলিয়ায় দেখে কি ভাববে বলতো? আবার আগের মতো সতী সাবিত্রী হয়ে যায়। বসন পরমা, বসন পরমা, বসন পরমা, বসন পরমা, বসন পরমা, বসন পরমা, বসন পরমা। कुलीन कृष्ण कामी चरण कोई कोई आँखों में सजने लगे हैं सपने तुम्हारे सनम। कोई कोई आँखों में सजने लगे हैं सपने तुम्हारे सनम। কুলীন কৃষ্ণ কামি চরণ। গায়ে কি বিটকেল গন্ধ, একটা কুমড়ো পটাশের মতো চেহারা, তার নাম নাকি আবার কেষ্ট। छोटा बच्चा जान के ना कोई आंख दिखाना दे, डुबी डुबी डब डब, डुबी डुबी डब डब, अकल का बच्चा समझ के हमसे नाच कराना दे, डुबी डुबी डब डब, डुबी डुबी डब डब, भोली सूरत जान के हमसे ना बहलाना दे, डुबी डुबी डब डब, डुबी डुबी डब डब, ना दिल्ली ना नाच नचा देंगे। छोटा बच्चा जान के ना हाथ दिखाना दे, डुबडुबडा बड़ा, डुबडुबडा बड़ा, डुबडुबडा बड़ा। কুলীন কৃষ্ণ কামি চরণ। একবার যখন এই বাড়িতে ঢুকেই পড়েছো তখন কবজিটা উইয়েই খেলো। ঢুকেই পড়েছি যখন শুধু খাবো না, কি করবে? নতুন বড় বউকে দেখে এই গানও গাইবো। ও বাবা, তা কি গান গাইবে বাবা? আজকে সবার ঘুমের ছবি চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহ নাচে গানে সবাই সারা রাত জাগবো। আজকে সবার ঘুমের ছুটি চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহ নাচে গানে সবাই সারা রাত জাগবো। বাহ, গানটা বেশ ভালো গেয়েছো তো। তোমার ভালো লেগেছে মেম সাহেব? তোমার ভালো লাগলেই আমি তো তোমাকে পটাতে পারবো, তাই না? বাড়ির সবাইকে খুশি করতে পারবো। তোমার যখন ভালো লেগেছে আমার সঙ্গে তুমিও গাও না মেম সাহেব। চাঁদ জেগে থাকো, চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদের সাথে রাত্রি জাগো। উঠবে যখন মুখে চাঁদের হাসি সবাই দু চোখ ভরে দেখবো। দেখবে, তোমরাও দেখবে, কারণ তোমাদের বাড়িতে এই কালী কাল রাহু হয়ে কেষ্ট সেজে ঢুকেছে। তোমরা বুঝবে এই কেষ্ট স্বভাব
কি মাল, মার গুড়দের উড়ে চলে চাপ্পু দিয়ে খা। কলিল কেষ্ট কামি চরণ আধারে যদি হারিয়ে যাব আলোর স্বপ্ন কেন দেখালে সবই তো বোঝো সবই তো জানো তবু কেন থাকো তুমি আড়ালে আধারে যদি হারিয়ে যাব আলোর স্বপ্ন কেন দেখালে সবই তো বোঝো সবই তো জানো তবু কেন থাকো তুমি আড়ালে আধারে যদি এ ফুল যদি হয় কাগজের ফুল এই বিনয় সব গান সবই শুরু এ ফুল যদি হয় কাগজের ফুল এই বিনয় সব গান সবই শুরু কুসংস্কার এতই অপরাধ তবু কেন থাকো তুমি আড়ালে আধারে যদি হারিয়ে যাব আলোর স্বপ্ন কেন দেখালে সবই তো বোঝো সবই তো জানো তবু কেন থাকো তুমি আড়ালে আধারে যদি কলিল কেষ্ট কামি চরণ আলো আর আলো দিয়ে তোমার খুশি গেলে নতুন করে জানলাম মনে হয় আজ হাজার সূর্য ওঠে দেখলাম মনে হয় আজ হাজার সূর্য ওঠে ঝাঁকে ঝাঁকে প্রজাপতি ছিল মনে ঘুমিয়ে আমার ডাক দিল তার ফুলের ঝাঁকে ঝাঁকে প্রজাপতি ছিল মনে ঘুমিয়ে আমার ডাক দিল তার ফুলের তাই তারা জাগলো যে শিহরণ লাগলো যে তাদের কথা মনে হয় আজ হাজার সূর্য ওঠা দেখলাম মনে হয় আজ হাজার সূর্য ওঠা দেখলাম আলো আর আলো দিয়ে তোমার খুশিকে প্রেমকে নতুন করে জানলাম মনে হয় আজ হাজার সূর্য ওঠা দেখলাম মনে হয় আজ হাজার সূর্য
টুকি আমি রে আমি এ কি তোমারও বিয়ে হয়ে যাচ্ছে তাহলে আমার কি হবে ওই, তোমার কি হবে মানে? আমার কবে বিয়ে হবে বাবা কুজুর আবার সকল চিত হয়ে সবাই সরে যাও যাও বলছি গায়ে কি বিটকেল গন্ধ কলিল কেষ্ট কামি চরণ কাঁদবে না জানো পিসি ওদের দেখে আমার কি বলতে ইচ্ছা করছে বাবা চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা খেয়াল করতে চাইলে তুমি অন্য মোহনা তবু তোমার সুখে দেখার জোয়ার বুড়ে ডাকবো আমি তোমারই থাকবো আমি তোমারই থাকবো আমি তোমারই থাকবো আমি তোমারই থাকবো যাকে নিয়ে করলো দিলেই অবহেলা যাকে নিয়ে করলো খেলা দিলেই অবহেলা দেবে সে চাঁদের আলো ঘনাবে সন্ধ্যা বেলা যদি কারো হৃদয় ভালো লিখো প্রেম আমার নামে আমি আজ বিদায় ভেরি মিস্টেক আমি তো বিদায় নেব না বিদায় নিয়ে গেছে তো সে এটাও শালা পড়েনি ভালো থেকো সুখে থেকো মন থেকে চাইবো তবু তোমার জন্য বেলের জুয়া খোলা যে রাখবো আমি তোমারই থাকবো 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 মার গুলোর বিচুলে চাপ ভরিয়ে খাও কলিল কেষ্ট কামি চরণ দাদা রে তোকে আমি কেমনই করে বোঝাই চোখের সামনে বাবাকে মরতে দেখেছি আমি তাই পারবো না দাদা তোকে মরতে দেখতে আমি পারবো না তাই আমি বোবা হয়ে থাকবো বোবা একদিকে আমার ভালোবাসার মানুষ সুজন অন্যদিকে আমার পঙ্গু দাদা হে ভগবান তুমি বলে না আমি এখনই কোন পথে যাব তুমি বলে পথ বলে না তুমি কোন পথে যাই কোনখানে গেলে শান্ত না পায়ে দাও বলে মা দাও বলে মা গো দাও বলে মা দাও বলে মা পথ বলে দাও তুমি কোন পথে যাই আমি কোনখানে গেলে মা শান্ত না পায়ে দাও বলে মা দাও বলে মা গো
খলিল কেষ্ট কালীচরণ, আর ওর নামের সমস্ত সম্পত্তি আমার নামে লিখে নেব। এই শুয়োরের বাচ্চা, তারপর ওই সম্পত্তি আমার আর গুরুদেবের নামে ট্রান্সফার করে দিবি। সেই জন্যই তোকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি। যদি আমার কথার অবাধ্য হোস তাহলে তোকে আমি জানি তোমার কথার অবাধ্য হলেই আমার ঠিকানা হবে তিহার বা সেন্ট্রাল জেল। শুধু জেল নয়, আইনের বিচারে তোর হবে ফাঁসি। বাসি, আমার ফুলসজ্জাটাকে বাসি করো না তো। অনেক কাঠখড় পুড়িয়ে, অনেক প্ল্যান খাটিয়ে হারামজাদিকে বিয়ে করেছে। এ বাড়িতে আসার পর থেকে শালা একদম নারী শরীরের গন্ধ পাইনি। আজ ফুলসজ্জার রাত, হারামজাদির ডগা যৌবন চেটে পুটে খাবো বেশি। সারা রাত ধরে চেটে পুটে খাবো। এ কি পিসি ভাই পড়ে কি রূপ? তবে কি আমার বিয়েটাদের প্ল্যানিং গেম? খলিল কেষ্ট কালীচরণ। জানো, ছেলে হলে আমি ছেলের নাম ঠিক করে ফেলেছি, রাখবো চাঁদ। আর মেয়ে হলে অমাবস্যা। অমাবস্যাটা নাম হলো অমাবস্যা, পূর্ণিমা, চাঁদ আর পূর্ণিমা। তা এখন যদি তুমি বেশি গল্প করো, আলো যদি বন্ধ করতে না পারি, তাহলে চাঁদ পূর্ণিমা কি করে হবে বলো? এই যা বলবে তাড়াতাড়ি বলো, হ্যাঁ তাড়াতাড়ি বলো। জানো, আমি তোমার মঙ্গল কামনায় না একটা ব্রত করেছি, হ্যাঁ। যে ব্রতটা পূরণ হবে 1 মাস পর। হ্যাঁ। 1 মাস আমরা কোনো শারীরিক সম্পর্ক করতে পারবো না। এ কি বলা উটোর ব্রত? আমি তো জীবনে শুনিনি এমন ব্রতর কথা। আজ ফুলসজ্জার 1 মাস, এই ওসব হবে না। আমি তোমাকে আজকেই খাবো, এখনই খাবো। কি খালি খাবো খাবো খাবো? খাবো খাবো খাবো। আরে বাবা, আমি যখন স্বেচ্ছায় তোমাকে বিয়ে করেছি তখন আমার জীবন যৌবন সবই তো তোমার। শুনেছি ফুলসজ্জার রাত খুব ছোট হয়, চলো একটু গল্প করি। একদম গল্প করার দরকার নেই। আমি আলোগুলো বন্ধ করি, তুমি কাপড় চাপড় খুলে ফেলো, চট করে ওখানে গিয়ে শুয়ে পড়ো। ওর বাবা, তুমি এত অধৈর্য কেন? এখনো সারা রাত বাকি। ফাঁকি? আমার মনে হচ্ছে তুমি বুদ্ধি খাটিয়ে আমাকে ফাঁকি দিতে চাইছো। না গো, বিশ্বাস করি, দেখো আমি তোমার গা ছুঁয়ে বলছি, আর একটু অপেক্ষা করো, তারপর তোমার মন যা চায় তাই করো। এই শালির তো বহুত নখরাবাজি। কি বললে? ওই যে অপেক্ষা করতে বললে, অপেক্ষা করলাম। চলো এবার শুয়ে পড়ি। কেষ্ট, লাভ ইউ। কেষ্ট, আর একবার বলো। কেষ্ট। লাভ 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 লাভ। খুব বাজে। হ্যাঁ, কি বাজে? এই কেষ্ট। এই শ্রীকৃষ্ণের নাম কৃষ্ণ তুমি বাজে বলছো? এই ভালো না, হ্যাঁ? খুব বাজে না। না। তো ভালো নাম কি গো? আমার ভালো নাম হলো শ্রীমান। এই সর্বনাশ, পিসি যেন কি একটা শিখিয়ে দিয়েছিল, মনে পড়, মনে পড়ছে না তো। কেশব, কে না, শালা কেশব না। ঠিকঠাক বলতে না পারলে ফেসে যাব। মনে পড়। ওই দেখো। বলছি কান্ত। এই না, কান্ত না, কালী। এই না, ওরে শালা। কি গো? ইয়ে, ওই ওই প্রসাদ। প্রসাদ। হ্যাঁ, প্রসাদ। এই ইয়ে, ওই কৃষ্ণ প্রসাদ। কৃষ্ণ প্রসাদ। বাবা বাবা, কি সুন্দর নাম। পদবিটাকে বলবে? আমার পদবী খলিল কেষ্ট কালীচরণ। কেষ্ট, হ্যাঁ। শুনেছি তোমাদের গ্রামে নাকি রাতের অন্ধকারে মেয়েদের তুলে নিয়ে গিয়ে রেপ করে খুন করা হয়। এই শালি তো আমার জনম কুণ্ডলি কাটতে চাইছে। ঠিক আছে, আমার নাম কালী, তোকে বোঝাবো রে শালি। এই কালী কি চিজ? তুমি ঠিক শুনেছ। আমাদের দেশে এখনো এরকম গ্রাম আছে? আছে। শুনেছি একটা মেয়েকে নাকি জ্যান্ত পুড়িয়ে মেরেছে। ও, ভুল শুনেছ তুমি। মেয়েটাকে প্রথমে রেপ করেছিল। হারামজাদি চিৎকার চেঁচামেচি করছিল বলে গলা টিপে ওকে শ্বাসরোধ করে মেরেছিল। আর প্রমাণ লোপাট করার জন্য ঘরের দরজা জানলা বন্ধ করে গ্যাস সিলিন্ডার অন করে দিয়ে ওকে পুড়িয়ে মেরেছিল। এই কথা তুমি জানলে কি করে? শুনেছি, লোকের মুখে শুনেছি। শুনেছি আরেকটা মেয়েকে নাকি গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে মেরেছে। ভুল, ওই মেয়েটাকে রেপ করেছিল। তারপর হারামজাদিকে বিষাক্ত সাপের বিষ শরীরে ইনজেক্ট করেছিল।
বিষের জ্বালায় জ্বলতে জ্বলতে মারা যাবার পর ওকে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়েছিল, যাতে সবাই মনে করে ও আত্মহত্যা করেছে। শুনেছি আরেকজনকে নাকি এই কুমিরের মুখে ফেলে দিয়েছিল। ভুল। ওই মেয়েটাকেও প্রথমে রেপ করেছিল। হারামজাদি বলছিল থানায় গিয়ে সমস্ত কথা বলে দেবে, তাই হারামজাদিকে ইলেকট্রিক শক সার্কিট করে মেরেছিল, আর প্রমাণ লোপাট করার জন্য কুমিরের মুখে ফেলে দিয়েছিল। এইসব কথা তুমি জানলে কি করে? আমি আরো অনেক কথা জানি, এ কথা কাউকে বলার চেষ্টা করো না। শুনেছি সে একটা নরখাদক, নরপিশাচ। বলা তো যায় না, রাতের অন্ধকারে তোমাকে যদি ইলেকট্রিক শর্ট সার্কিট করে মেরে দেয়, বাড়িতে তোমার বৃদ্ধ বাবা, তাকে যদি গ্যাস সিলিন্ডার বাস্ট করিয়ে মেরে দেয়, কিংবা যদি কুমিরের মুখে ফেলে দেয়, তুমি আমার বউ, তোমার বাবা আমার শ্বশুর বাবা, তাহলে কাকে আমি বউ বউ বলে ডাকবো, কাকে আমি শ্বশুর বাবা বলে ডাকবো? হে মা, কি বোকা মেয়ে! আজ আমাদের ফুলশয্যার রাত। আজকের রাতে মেয়ের বাবাদের কোনো ভূমিকা নেই, স্বামীর ভূমিকা। আজকের রাতে শুধু তুমি আর আমি, তুমি আর আমি, শুধু জীবনের খেলা ঘর, হাসি আর গানে ভরে তুলবো। যত ব্যথা দুজনেই ভুলবো, তুমি আর আমি, শুধু জীবনের খেলা ঘর, হাসি আর গানে ভরে তুলবো। যত ব্যথা দুজনেই ভুলবো, যত ব্যথা দুজনেই ভুলবো। গান গাও এবং গান গাও, গান গাও, গান গাও, গান গাও। একবার শুধু বলো না। ভুলো গেছি, ভুলে গেছি। অমন বেসুরো গান গাইছো কেন? হ্যাঁ, বেসুরো গান। শোনো না, ওই মেয়েগুলো খুন হওয়ার আগে, রেপ হওয়ার আগে, না ওরা সুরে সুরে গান গেয়েছিল, তালে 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 নেচেছিল। হ্যাঁ, তুমিও সুরে সুরে গাও না, সুরে সুরে গাও। আমি নিজের কানে শুনেছিলাম, নিজের চোখে দেখেছিলাম, আমি গাইছি। এবার আমার সঙ্গে তুমিও গাও, তুমিও গাও। একবার শুধু বলো না, ফুলো বিধি ফুলে গেল, ভরা হলো না, ভেবেছিল মধুরাতে জীবন শুধু দুলবো। চপ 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 চপ। নাচো নাচো নাচো, যত ব্যথা দুজনেই ভুলবো, যত ব্যথা দুজনেই ভুলবো। মেরে দেবো, মেরে দেবো। আজ তোকে মেরে দেব স্বামী, আগামীর সূর্য তুই আর দেখতে পাবি না। আজ তোর শেষ রাত, আজ তোর শেষ রাত।
কলিল কেষ্ট কালীচরণ কলিল আমরা চুপ কর! তোকে না বলেছি কালী নামটা তুই কোনোদিন মুখে আনবি না। কালী অনেক দিন আগে মারা গেছে, ওই মেয়েটার সঙ্গে তুই কি করব কি করব? মেয়েদের দেখলেই আমার আমার রক্তে আগুন ধরে যায়। মনে হয় এই পৃথিবীর সমস্ত মেয়েগুলোকে সালা একটা একটা করে মেরে ফেলি। বলতে পারো বলতে পারো পিসি, মেয়েদের দেখলে কেন আমার এমন হয়? কেন আমার মাথার ভিতরের বিষাক্ত পোকাগুলো সব একসঙ্গে কিলবিল করে কামড়ে ওঠে? আমি কেমন পাগলের মতো হয়ে যাই। মনে হয় ওদের সাথে সাথে তোমাকেও। না তো তোমাকে তোমাকে তো তোমাকে তো মারা যাবে না পিসি, তোমার দয়াতেই তো বেঁচে আছি। কলিল কেষ্ট কালীচরণ, ওই শুয়োরের বাচ্চা বাবা যে আমাকে তার ঔরস জাত করে জন্ম দিয়েছিল, আমি কি তাকে বলেছিলাম আমায় জন্ম দেওয়ার জন্য? যে মা আমাকে 10 মাস 10 দিন তার গর্ভে জায়গা দিয়েছিল, সেই মাকে কি আমি বলেছিলাম আমায় এই পৃথিবীর আলো দেখাতে? তাহলে কেন কেন আমি জারজ হব? কেন আমি বেজন্মা হব? জারজ বেজন্মা তো তারা যারা আমাদের মতো সন্তানকে জন্ম দিয়ে নাম গোত্র পদবি দেয় না। আর ওই ভগবান বড় নিষ্ঠুর, বড় একচোখ বিচার। তা না হলে কেন কেন আমাদের মতো মানুষদের মনে এত ব্যথা দেয়? বলো না পিসি, কেন এত ব্যথা দেয়? বিধি গোয়া হৃদয় দিয়ে শুধু ব্যথা, বিধি গোয়া হৃদয় দিয়ে শুধু ব্যথা। পুরায় জল করে কলম, পুরায় জল করে কলম, অন্তরে বিরহে কাটা। বিধি গোয়া হৃদয় মিলে শুধু ব্যথা। প্রেমহীন সমাজে জন্ম দিয়ে কি ফল পেলে গো বিধি মিছে কাঁদিয়ে? প্রেমহীন সমাজে জন্ম দিয়ে কি ফল পেলে গো বিধি মিছে কাঁদিয়ে? না দিলে করুণা স্রোত ধারা, না দিলে করুণা স্রোত ধারা, পাষাণ না হয়ে কেন ভুলে দেবতা? বিধি গোয়া হৃদয় শুধু ব্যথা, বিধি গোয়া হৃদয় শুধু। কলিল কেষ্ট কালীচরণ, এই বাড়িতে তুই শান্ত হয়েই থাকবি আর ভালোভাবেই থাকবি। কি করে ভালোভাবে থাকবো পিসি? ভালোভাবে থাকবো? ওই যে একটা কথায় আছে না, মাটি খারাপ হলে যেমন ভালো ফসল হয় না, তেমনি মায়ের গর্ভ খারাপ হলে ভালো সন্তানের জন্ম হয় না। ভালো সন্তানের জন্ম বলতে পারো পিসি, কোন হারামির ঔরসে আমি জন্মেছি? কোন শয়তানি আমার মা? তোর মায়ের সম্পর্কে তুই কি জানিস? তুই কি জানিস? ওকে বড় করার জন্য সে তার ঘর বাড়ি আত্মীয় পরিজন সবকিছু বিসর্জন দিয়ে নির্বাসনে চলে গেছিল নিজে না খেয়ে।
তোর মুখে খাবার তুলে দিয়েছিল সেই মাকে তুই শয়তানি বলছিস? কি বলবো পিসি, জানোয়ারের রক্তে আমার মতো জানোয়ার তৈরি হয়, মানুষ তৈরি হয় না পিসি, মানুষ তৈরি হয় না, মানুষ তুমি তুমি আমাকে একটা জাত হারামি বানিয়েছো। আমার অধঃপতনে যাওয়ার একমাত্র কারণ তুমি। আমি তো কালী হয়েই ভালো ছিলাম, কেন তুমি আমাকে এই বাড়িতে কেষ্ট সাজিয়ে আনলে? এই কেষ্টর জীবন যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না, আমায় তুমি মুক্তি দাও। আর কেন আমায় দিয়ে ওই দোয়েলের মতো একটা নিষ্পাপ মেয়ের জীবনটাকে শেষ করে দিচ্ছ পিসি? আমার মতো খুনি, আমার মতো ক্রিমিনাল কোনদিন সংসার করতে পারে না গো পিসি, কোনদিন সংসার করতে পারে না। কেষ্ট, এমন আমি ঘর বেঁধেছি আহারে যার ঠিকানা নাই, এমন আমি ঘর বেঁধেছি আহারে যার ঠিকানা নাই, স্বপ্নের সিঁড়ি দিয়ে সেখানে পৌঁছে আমি যাই, এমন আমি ঘর বেঁধেছি। জানলা দিয়ে সোনার আলো যায় ধুইয়ে মলিনতার কালো, জানলা দিয়ে সোনার আলো যায় ধুইয়ে মলিনতার কালো, দরজা খুলে ফুলের হাসি দেখতে আমি তাই বুঝি? চিরদিন দেখতে আমি পাই, এমন আমি ঘর বেঁধেছি আহারে যার ঠিকানা নাই, স্বপ্নের সিঁড়ি দিয়ে সেখানে পৌঁছে আমি যাই, সেখানে পৌঁছে আমি যাই, সেখানে পৌঁছে আমি যাই। আমি কেষ্ট নই, আমি তোমার তৈরি করা কলির কেষ্ট কালীচরণ।